আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে এই মাদারবোর্ডটি আসছিল। এদিকে আমার যে RAM আইসি, এই RAM আইসির এদিক দিয়া পুড়ে গেছিল। এই সাইডটা পুরাপুরি পুড়ে গেছিল। মেইন যে ৩ টা পিন ক্ষয়ক্ষতি হয়েছিল, এই পিনটা, এই পিনটা এবং এই পিনটা। আমার যেটা ১ নাম্বার পিন এবং ১৫-১৬। তো ১ নাম্বার পিনে আমার ছিল VIN, ১৫-১৬ তে ছিল RAM এর enable এবং VTT র enable। তো এই ২ টা লাইন আমি টেনে দিছি এবং এই লাইনটাও টেনে দিছি। তো ৩ টা লাইন টানার পরে এখন আমার বোর্ড ওকে অবস্থায় আছে। তো আপনারা চাইলে এটার ফুল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আচ্ছা, তো আমি আপনাদের সাথে ডিসপ্লেটা দেখাই দেই। তো আমি ডিসি কানেক্ট করে নেই। ডিসি কানেক্ট করার পর আমার বোর্ডে পাওয়ার আসছে। তো আমি আপনাদের সাথে ডিসপ্লেটাও দেখাই দেই। এই যে দেখেন আমার বোর্ডে ডিসপ্লেও ওকে। তো আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও আমি এদিকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।